হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সব সময়ের মতো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো প্যানাসনিক বোম মডেল হলো বন্ধুরা EM-2800A। এই মাইক্রোফোনটা খুবই ভালো মানের বেস্ট মাইক্রোফোন। কম বাজেটের ভিতরে এই মাইক্রোফোনটা আপনারা কিনতে পারেন। এটা আমি এখন আপনাদেরকে ভিডিওতে দেখাবো কিভাবে এটা সেটিং করবেন, কিভাবে ব্যবহার করবেন, আর আনবক্সিং করে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এই মাইক্রোফোনটা খুবই ভালো মানের বেস্ট। আনবক্সিং করে দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি গতকালকে বাজার থেকে কিনে আনছি। এটা প্রাইস নিচ্ছে বন্ধুরা মাত্র 1200 টাকা। এটা খুবই ভালো মানের। এখন আপনাদের আমি আনবক্সিং করে দেবো এটার সাথে কি কি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সাথে আছে একটা ক্যামেরা স্ট্যান্ড। এটা যদি আপনার ডিএসএলআর ক্যামেরার সাথে এটা কিন্তু ফিট করা যায়। ডিএসএলআর ক্যামেরার সাথে এটা খুবই ভালো মানের, কম বাজেটের ভিতরে বর্তমান বাজারে খুবই ভালো মানের। আর এটা হলো স্ট্যান্ড, আপনার স্ট্যান্ডের সাথে ফিট করার জন্য বন্ধুরা। তারপর এটা হলো আমাদের যে কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা। এটা হলো আমাদের মাইক্রোফোনটা। এটা আপনাদের আনবক্সিং করে দেখাতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই ভালো মানের। এটা হলো মাইক্রোফোনটা। তারপর আমাদের এটার সাথে আছে ফোম, তার একটা ইউএসবি কেবল, পাওয়ার কেবলটা। এটা হলো আপনার তারটা। এটা হলো ক্যাটালগ বন্ধুরা, ক্যাটালগ। এই পাওয়ার কেবলটা এটা হলো আপনার ইউএসবি কেবলটা। এই কেবলটা হলো আপনার প্রায় 15 ফিটের মতো লম্বা। এটা বোম। এটার সাথে আপনার কিভাবে সেট করবেন, এটা হলো কাঙ্ক্ষিত যে মাইক্রোফোনেরটা। দেখতে পাচ্ছেন এখানে আইটেম হলো টোটালে আপনার কেবলটা, তারটা, তারপর এটা হলো আমাদের স্ট্যান্ডের সাথে ফিট করার জন্য, এটা হলো ডিএসএলআর ক্যামেরার সাথে ফিট করার জন্য, এটা হলো ফোমটা, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত যে মাইক্রোফোনটা। এটা কিভাবে আপনি সেট আপ দিবেন, এটা পুরোটা কীভাবে ব্যবহার করবেন আমি এখন আপনাদেরকে বাকিটা দেখাবো। এটা সর্বপ্রথমে যে কাজটা করতে হবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে অংশটা, পিনের অংশটা, এটারে আপনি ঘুরাবেন। এটা প্যাচ সিস্টেম। এটা ঘুরানোর পরে এটা ব্যবহার করতে হলে অবশ্যই বন্ধুরা আপনার প্রয়োজন হবে একটা সানলাইট ব্যাটারি ভালো মানের। তারপর এটা আস্তে খুলবেন। খোলার পরে বন্ধুরা এখানে আপনি যে কাজটা করবেন, একটা এরকম ব্যাটারি নেবেন, সানলাইট ব্যাটারিটা ভালো। অবশ্যই আরও অনেক ভালো মানের ব্যাটারি আছে, তা না হলে সানলাইটটা দিবেন। দেওয়ার পরে এটার প্লাস মাইনাস আছে বন্ধুরা, এই অংশটা দেবেন নিচের অংশের দিকে আস্তে করে এটারে সেন্টার মতো এটারে লাগিয়ে দিবেন। লাগানোর পরে যে কাজটা করতে হবে, এটাকে আবার এখানে ঢুকিয়ে দিবেন। ঢুকানোর পরে এটার প্যাচ অনুসারে বন্ধুরা বেশি প্রেশার দিবেন না, তাহলে প্যাচ কেটে যাবে। এটা সুন্দর করে এটারে প্যাচটা ঘুরিয়ে লাগাবেন, যে কাজ শেষ। তারপর বন্ধুরা এখানে দুটো অপশন, এটা আমি আপনাদের দেখাবো কোনটায় কী কাজ। এখানে আছে নর্মাল, তারপরে টেলিমোড, নর্মাল মোড। এটার ডিটেলস আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো ভয়েস দিয়ে। তারপর আপনি যে কাজটা করবেন, এখানে কাঙ্ক্ষিত যে আপনার ফোমটা আছে, এই ফোমটা এটার আপনি সুন্দর করে এটার ভিতরে বন্ধুরা ঢুকিয়ে দিবেন। রাস্তে করে দিবেন বন্ধুরা, অনেক সময় প্রেশার পড়লে ফোম তো ছিঁড়ে যায়। এই যে বন্ধুরা দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এই যে 3 পিন, এখানে 3 পিন সকেটটা আছে, হোল্ডারটা, এটা এখানেও কিন্তু কানেক্টটা এই 3 পিন। এই যে লকটা, এই লকটাকে বন্ধুরা আপনারা যে কাজটা করবেন, লকটাকে এরকম চেপে ধরে এটার ভিতরে আপনারা এই যে সেন্টার মতো 3 পিনের সাথে এটারে সুন্দর করে দিয়ে লকটা লাগিয়ে দিবেন। তারপর এটাকে এরকম থাকবেন। থাকার পরে আপনি যে কাজটা করবেন, বন্ধুরা বর্তমান বাজারে কম বাজেটের ভিতরে বন্ধুরা এই মাইক্রোফোনটা খুবই একটা বেস্ট মাইক্রোফোন। যারা নতুন ইউটিউবিং শুরু করতে চান তাদের জন্য এই মাইক্রোফোনটা খুবই ভালো মানের বন্ধুরা। কম বাজেটে মাত্র 1200 টাকা বর্তমান প্রাইস। তারপর এটা হলো আপনার ক্যামেরা, মোবাইলের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে এখন
ক্যামেরার সাথে ডিএসএলআর ক্যামেরার সাথে আমি ভয়েস দিয়ে আপনাকে দেখাবো। এখানে যেটা অপশনটা আপনাকে দেখাচ্ছে বন্ধুরা, এখানে আছে নর্মাল আর আছে টেলি। এই দুইটা কী কাজ? নর্মালের কাজটা হলো বন্ধুরা, এই যে নর্মালের কাজটা হলো আপনি যদি কথা বলেন, যেমন একটা আমি ওয়াজের প্রোগ্রাম করব, ওয়াজের প্রোগ্রামটা শুধু আমি বক্তার ভয়েসটাই আমি এখানে রেকর্ড করব। আউট যে মানুষগুলো থাকবে এই ভয়েসটা আমার প্রয়োজন নেই, নয়েজটা আমার আসবো না, ওই ক্ষেত্রে আপনারা দেবেন নর্মাল। আর যদি মনে করেন একসাথে আমরা এখানে 4-5 জন মানুষ আছি, এই 4-5 জনের ভয়েসটাই আমার প্রয়োজন, ওই ক্ষেত্রে আপনি দেবেন টেলিটা দিবেন। টেলিটার আউট যে নয়েজ এবং আউট যে মানুষ থাকবে তাদের ভয়েসটাও কিন্তু এটা রেকর্ড হবে। এখন আমি ডিএসএলআর সাথে সেট করে আমি কথা বলে আপনাদেরকে ভয়েসটা দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো মানের মাইক্রোফোন হলো প্যানাসোনিক বোম মাইক্রোফোনটা EM-2800A। এই মাইক্রোফোনটা কম বাজেটের ভিতরে খুবই ভালো মানের মাইক্রোফোন। আগে কথা বলছি নর্মাল মোড দিয়ে, এখন বলতেছি টেলি মোড দিয়ে। আগের বয়সটা এখন বর্তমান বয়সটা আপনারা ডিফারেন্স করে নেবেন কোনটা ভালো। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়া মাত্র আপনি সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।